সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা। আল্লাহর রাসূলের সহমতে আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন আশা করি। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভাবতেছি একটা বরিশাল টু বাগেরহাটের ভিডিও করব। ভিডিওটা খুব একটা বড় হবে না, শর্ট হবে, মানে শর্টকাটে বাগেরহাট থেকে বরিশাল পর্যন্ত একটা ছোট্ট ব্লগ করার চেষ্টা করব আর কি। তো এখন ফতেপুর ক্রস করলাম, বরিশালে যাচ্ছি একটু কাজে ঘুরতে। তো তবে বেকুটিয়া ব্রিজের ফুল ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। স্পিড টেস্টটা তো করতে পারবো না, বিকেলে অনেক লোকজন থাকে, রিস্ক হয়ে যায়। তবে চেষ্টা করবো আর কি, যতটুকু করা যায়। অনেক কাজ থাকে, ব্যস্ততার মাঝেও ভিডিও করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, নিয়মিত দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো 2023 অবশেষে নতুন বছরে পা রাখলাম। নতুন বছরে এটা মনে প্রথম ভিডিও। ও কাকুরা এখানেও বসে, দেখেন সার্জেন্ট কোথায়। মানে সার্জেন্ট আমি কখনো দেখি নাই যে সার্জেন্ট এইখানে বসে, আমি জিন্দিগিতে কখনো দেখি নাই। এই পর্যন্ত আমি আজকে এত বছর ঘোরাঘুরি করি, আমি এইখানে আগে কখনো দেখি না যে সার্জেন্ট এই গ্রামে এসে বসে। তো যাই হোক, এটা তাদের ইচ্ছা, তারা কোথায় বসবে না বসবে। তো অবশ্যই চেক দেওয়া ভালো, কারণ বর্তমানে অ্যাক্সিডেন্টের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। 2022-এ অনেক মারা গেছে, অনেক বাইক অ্যাক্সিডেন্টে অনেক মারা গেছে। লাস্ট বছরে শেষ দিনেও মেবি 3 জন মারা গেছে। তো সবাইকে একটা আগে ফার্স্টে কথা বলি যে সেফ রাইড করুন, সেফটি ফার্স্ট। ইঞ্জিনিয়ারিং ভাষায় সেফটি ফার্স্ট, ওয়ার্ক লাস্ট। তো সেটা অবশ্যই মেনটেন করতে হবে। আপনি যখন আগে নিজের সেফটি মেনটেন করবেন। তো এখান থেকে সোজা চলে যাব পিরোজপুর থেকে বেকুটিয়া, ঝালকাঠি থেকে চেষ্টা করবো 3টে ব্রিজই দেখানোর। আসসালামু আলাইকুম। তো পিরোজপুরের কাছাকাছি মহিষপুরা ক্রস করলাম, সামনে পিরোজপুর ব্রিজ ক্রস করে চলে যাব সোজা বেকুটিয়া। পিরোজপুর ব্রিজের এই টার্নিংটা আমার খুব ভালো লাগে, কর্নারিংটা করে খুব মজা পাই। এটা হচ্ছে সেই অনেক রাস্তাটাকে অনেক ভাঙা ছিল, ঠিক করে ফেলছে। এইটা হচ্ছে পিরোজপুর ব্রিজ। ওইদিকে নদী, কেউ নদী। ব্রিজ ক্রস করে চলে যাচ্ছি। টোলে এত ভিড় করা উচিত না। সংযোগ রাস্তাটাও ঠিক করে ফেলতেছে। যাক, ভালোই। দেশ আসলে আমাদের অনেক উন্নতির পথেই যাচ্ছে। সড়কটা আসলেই আমাদের উন্নত করা দরকার, কারণ যেভাবে সড়ক অ্যাক্সিডেন্ট বেড়েই চলছে। অ্যাকচুয়ালি বাংলাদেশের সড়কটা আসলে উন্নতি হওয়া দরকার, আর ট্রাফিক ব্যবস্থাটা আরও উন্নয়ন দরকার। ইনশাল্লাহ হবে, আস্তে আস্তে সবই হবে। এটা হচ্ছে পিরোজপুর পুরাতন বাস স্ট্যান্ড যেটা বলে,
পিরোজপুর থেকে কিন্তু ঢাকা কাছে, বাগেরহাটের থেকে আবার পিরোজপুর হয়ে গেলে ঢাকায় দ্রুত যাওয়া যায়। বরিশাল থেকে তো আরও কাছেই, মাত্র ঘন্টা দুয়েকের পথ, তাও লাগে না। এটা হচ্ছে পিরোজপুর পুরনো বাস স্ট্যান্ড। সামনে নতুন বাস স্ট্যান্ড, ওখান থেকে সব ঢাকার বাস সব ছেড়ে যায়। পিরোজপুর শহরটা একটু ছোট, খুব একটা বেশি বড় না। ওই যে ঢুকলাম আর সামনে থেকে এইগুলো মানে বেরোজার পরটা খুব কাছে আর কি, খুব সুন্দর। রাস্তাটা, এই রাস্তাগুলো একটু বড় করা দরকার আসলে। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, এখান থেকে সব বাস, যেটা মানে বর্তমান টার্মিনাল যেটা, এখান থেকে সব বাস টাস ছেড়ে যায়। পিরোজপুর থেকে অনেক ভালো ভালো হাই লেভেলের ব্র্যান্ড মানে এসি নন এসি বাসগুলো ছাড়ে অবশ্য। তো এই পিরোজপুর থেকে বের হয়ে যাচ্ছে আর কি, পিরোজপুর থেকে শহর থেকে বের হয়ে যাচ্ছি। এরপর বেগুটিয়া আসলাম, বেগুটিয়া ব্রিজে। এটা হচ্ছে বেগুটিয়া ব্রিজের সংযোগ সড়ক, বেগুটিয়া ব্রিজ উঠতে যে রোডটা, ব্রিজটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর। গেটটাই সুন্দর, অবশ্য চায়নারা করছে তো, চায়নাদের প্রজেক্টের করা, তো ভালোই করছে। ভিড় কম আছে, দেখি একটা স্পিড টেস্ট করা ইনশাল্লাহ যেতেই পারে, চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ যত সাবধানে আগে করা যায়, সেফটি সহকারে করতে হবে। তো চলেন আর কি ইনশাল্লাহ করি। এটা হচ্ছে গেট, সুন্দর, বাতাসের চাপ অনেক, জানি না কত পারা যাবে। বাতাসের চাপে গাড়ি চালানো অনেক রিস্কি, যখন একদিক প্রেশার দেয় আর কি। তো চলেন। ব্রিজ ক্রস করে গেলাম, 124 পর্যন্ত উঠছে আর কি, জানি না ভিডিওতে উঠছে কিনা, পরে চেক করে নিব, না উঠলে তো কপাল খারাপ, সবসময় এমন ফাঁকা পাওয়া যায় না। তো দেখা হবে, যাচ্ছে এখন হচ্ছে ঝালকাঠি গাবখান ব্রিজ, বাংলাদেশের সব থেকে উঁচু ব্রিজ। ব্রিজটা ছোট বাট হাইটে উঁচু, ওর থেকে অনেক ছোট ছোট জাহাজ যায়, সব থেকে উঁচু ব্রিজ আর কি, উচ্চতা সম্পন্ন ব্রিজ আর কি। ওকে, যাই দেখি গাবখান, এইভাবে আস্তে আস্তে চলে যাব বরিশাল। গাবখান ব্রিজ বাংলাদেশের সব থেকে উচ্চ সেতু। এখান থেকে এই নিচের থেকে অনেক বড় বড় জাহাজ, কার্গো জাহাজ না, কার্গো লঞ্চ চলাচল যা করে, তো এই জন্য এটা অনেক উঁচু করছে। এটা ঝালকাঠিতে ব্রিজটা অনেক চাপা একটা ব্রিজ, সামনে টোল প্লাজা, টাকা বের করতে হবে। তো এই হচ্ছে গাবখান সেতু। ভালোই লাগে, ওই যে একটা লঞ্চ অলরেডি যাচ্ছে। এই দিক থেকে সব লঞ্চ আসে।
পার্শ্ব বড় নদীতে বের হয়, মানে একটা খালের মতন বললে চলে। সামনে গাবখান টোল, অবশ্যই এখানে টোল হচ্ছে মোটরসাইকেলে 10 টাকা, এর থেকে আর বেগুটিয়ায় কম 5 টাকা। মানে আমি এর কোনো মানে বুঝলাম না, এখানে 10 টাকা ওখানে 5 টাকা, এখানেও 5 টাকা করলে হয়তো ভালো হতো। যাই হোক, গাবখান ব্রিজ থেকে নেমে আসলাম, এখন ডিরেক্ট বরিশাল। একদম বরিশাল চলে যাব সোজা। পুরে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। টোল রেখে চলে আসলাম, গাবখান শেষ, ঝালকাঠি মেইন প্রপার সামনে অবশ্য ঝালকাঠি বাজার। ঝালকাঠি আবার অনেক বড়, পিরোজপুরের থেকে একটু বড়। আল্লাহর কাছে ওই শালার মুদেরা দেন, শালার মুদেরা আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল। মানে মানুষজন রাস্তা পার হয়, তার মানে কি বলবো, কিছু বলার নাই। এটা হচ্ছে আমাদের বাঙালি, চারপাশ দেখবো না, মিডিল বরাবর মানে মাথা দিয়ে ঠেলা দেবো। সরি। তো এখন চলে যাব একদম সোজা, সামনে মোড়টা ঘুরলেই বরিশাল শহর। প্রথমে মেবি নতুল্লাবাদ, সরি রূপাতলি বাস স্ট্যান্ড, তারপরে হচ্ছে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। যা কত দূরে হয়তো যাওয়া ভিডিও করা হবে না, শহরের ভিতরে গেলে ভিডিও করা এবং বাইক চালানো একটু টাফ হয়ে যায়। আর অনেক ক্রাউডি প্লেস, অনেক জ্যাম থাকে, বলতে পারেন কিছুটা ঢাকা শহর মধ্যে একটা জ্যাম থাকে বরিশালে। তো শহর পর্যন্ত ভিডিও হবে ইনশাল্লাহ, একদিন পুরো বরিশাল শহরের একটা পুরো ভিডিও করার চেষ্টা করব। আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগলো রাস্তা ঘাট, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। র্যাবের ক্যাম্প বরিশালের, বরিশাল শহরটা কিন্তু সুন্দর। আমি একদিন অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো, ইনশাল্লাহ চেষ্টা করব, প্রতিদিন আসবো। এই যে হচ্ছে রূপাতলি বাস স্ট্যান্ড, বাস টার্মিনাল যেটা বলে আপনারা। এখান থেকে বাগেরহাট খুলনার বাস ছেড়ে যায়। হ্যাঁ, দেখেন অবস্থা, মানে কি বলবো, দুঃখজনক। তো চলে আসলাম অবশ্যই বরিশালে। অনেক ধুলা, অনেক ময়লা। অনেকদিন সকালে আসলে আপনাদের শহরের ভিডিও দেখাবো ইনশাল্লাহ ছুটির দিনে। তো এইটাই বরিশাল শহর, এই ঢুকলাম, এতটুকুই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রাইডার বাই পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই দেখেন অবস্থা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাইডার বাই পেজের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এখানে ভিডিও শেষ করতেছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।